বাদলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন নেচে ওঠে। বাদলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন নেচে ওঠে। সেই নাম সোনার কোন বাইরে যেখানে পথ নাই নাই রে। সেই নাম সোনার কোন বাইরে যেখানে পথ নাই নাই রে। আজ সেখানে অকারণে যাই ছুটে। বাদলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন নেচে ওঠে। যে আমি ক্ষণে ক্ষণে ভাবি শুধু আমি মনে। হাই হাই রে দিন যাই রে কবে হবে সে মিলন। কাছে যাবো কবে পাবো তবু তোমার নিমন্ত্রণ। এই মেঘেলা দিনে একলা ঘরে থাকে না তুমন। কাছে যাবো কবে পাবো তবু তোমার নিমন্ত্রণ। ধিনতা ধিনতা তেরা তেরে ধিনতা ধিনতা তেরা তেরে ধিনতা ধিনতা তেরে না তেরে ধিনতা। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আই থিঙ্ক সবাই খুব ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ওয়েদার ছিল, একটা রেনি ডে ছিল। অ্যান্ড তারপর খুবই আকাশ খুব ক্লিয়ার হয়ে গেছে। অ্যান্ড ইটস শাইনিং মর্নিং। সত্যি কথা, একটা রেনি ডে পরে যখন আকাশটা ক্লিয়ার হয়ে যায় এবং ভ্রমণ চারপাশটা খুব ভালো লাগে। অ্যান্ড এই রেনি ডেতে কিন্তু গোসল করে সবারই গান গাইতে খুব পছন্দ করেন। আই থিঙ্ক আমার মতো আপনারা সবাই বৃষ্টি দেখলে বৃষ্টি দিলে বৃষ্টির গান গাইতে ইচ্ছে করে। তো এখানে দেখা যাচ্ছে কিছু গাছপালা ওইগুলো মানে বৃষ্টির পরে খুব ফ্রেশ হয়ে গেছে। অ্যান্ড রাস্তাগুলো টুকটাক রিক্সায় যানবাহন চলছে। অ্যান্ড ওভারঅলি the weather is so charming and I love this weather. And now it's noon and it's lunch time to cook. আজকে আমি খুব বেশি কিছু কুক করবো না, খুবই নর্মাল বিশেষ। আজকে আমি রান্না করবো এগ বিরিয়ানি। যেহেতু আমরা নর্মালি সবসময় মাটন আর চিকেন বিরিয়ানি খাই, তো আজকে ভাবলাম একটু এগ বিরিয়ানি করি। করবো, আমার কাছে অনেক এগ ছিল অ্যান্ড আই হ্যাভ টু কুক দ্যাটস ওয়াই আজকে আমি লাঞ্চের জন্য এগ বিরিয়ানি প্রিপেয়ার করলাম। অ্যান্ড দিস ইজ দ্য ফাইনাল লুক অফ মাই এগ বিরিয়ানি। অ্যান্ড এটা দেখতে কতটা চার্মিং মনে হচ্ছে, কতটা ইয়ামি মনে হচ্ছে আমি জানি না, বাট এটা খেতে কিন্তু খুবই ডিলিশিয়াস হয়েছে। সো ইউ ক্যান অলসো ট্রাই অ্যাট ইউর হোম। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে আমাকে সাপোর্ট করবেন, অনেক লাইক আর শেয়ার করে পাশে থাকবেন। আর অবভিয়াসলি আমার এই ভিডিওটা আমার পেজটা